পেপর হটা আবে বসে দিকে পেপর হটা সঞ্জয় কেক কাটছে হইল সঞ্জয় খাতে দেবে এখন সব ফুড ব্লগিং জার্সি ব্লগিং হয়ে যাবে কপিরাইট লাগবে Hello guys, welcome to the vlog guys. আর খোঁজই পাচ্ছে না এখন গাই খুঁজে আর নাই কি নাই আগো আর কোতে নালান আছে না পেলা আছে বোকা আছে দাদা হ্যাঁ এই দারুই খাচ্ছে ওর মুটাকে দেখো হাসতা है দাড়ি আর লটকিন থেকে বিদার ভাই বসতে বলা কাল দেখা গেল মাল বাহারি গেলা এবারে দেখ হ্যাঁ ছেড়ে এ মাল বাহারি গেলা এ বাহারি গেলা মাল বাহারি গেলা পান্ডে হ্যাঁ সঞ্জয়কে নাই দিলে চলবে কইটা কিনে গেল না সে খাই বলে তো হ্যাপি বার্থডে টু ইউ এ বাহারি গেলা এক 2 3 4